আমরা এখন এই ঝর্ণার উপরে ওঠার চেষ্টা করব। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আমাদের সাথেই থাকুন। ঝর্ণাটা দেখতে যতটা মায়াবী তার থেকে বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে আমাদের উপরে ওঠার জার্নিটা। এই রাস্তাটা দেখে কি মনে হচ্ছে? এটা উপরে ওঠা আসলেই কি এত সহজ? এইটা যতটা সহজ মনে হচ্ছে তার থেকে বেশি ভয়ঙ্কর এবং কঠিন ছিল আমাদের জন্য। আমরা এখন এমন একটা রাস্তা দিয়ে ওঠার চেষ্টা করতেছি যেই রাস্তা দিয়ে ওঠা আমাদের জন্য মোটেই সহজ ছিল না। ক্যামেরায় কিভাবে আসতেছে আমি জানি না, কিন্তু এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর এবং যেই পাথরগুলো রয়েছে তা অনেক ধারালো। ছোট ছোট গাছ এবং গাছের শিকড় ধরে উপরে ওঠার চেষ্টা করতেছি এবং আপনারা দেখতেই পারতেছেন রাস্তাটা কতটা বিপজ্জনক। এইটা পাহাড়, কিন্তু পাহাড়টা অনেক খাড়া, যার কারণে আমি আর ভিডিও করতে পারবো না। কারণ হচ্ছে যে অনেক মনোযোগ সহকারে পাহাড়ের উপরে উঠতে হবে। অনেকক্ষণ পর আমরা গিয়ে একটু সমতল রাস্তা পেয়ে গেছি। মনে হচ্ছে যে আমরা অলরেডি ঝর্ণার কাছাকাছি চলে আসছি। পাহাড়ে উপরে ওঠার পর আমরা অনেকটা রাস্তা এইভাবে এসেছি, ওইগুলার ভিডিও করিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে দেখে। আর মনে হচ্ছে আমরা যে ঝর্ণার কাছাকাছি চলে আসছি। এই নদীর পানি গিয়ে নিচে পড়ে, যেটা আমরা ঝর্ণা দেখেছিলাম নিচে থেকে, আমরা অনেকটা উপরে ওঠার কারণে গিয়ে আমরা এই নদীটা পেয়েছি। আর মূলত এই পানিটা আসে ইন্ডিয়া থেকে। আপনারা দেখতেই পারতেছেন অনেক বড় বড় পাথর এবং অনেক সুন্দর জায়গা পার হয়ে অবশেষে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণার কাছে, যেই দিক দিয়ে পানি পড়ে। এইখানে এসে মূলত আমাদের টিম মেম্বারদের সবাইকে পেয়ে গেছি, যারা আমাদের আগেই চলে আসছিল। আর আমরা ভিডিও করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, যার কারণে ওদের পিছিয়ে ছিলাম। অনেক কষ্টের পর আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি, ঝর্ণার একদম উপরে। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। কারণ অনেকটা কষ্ট করে আমরা হেঁটে উপরে উঠেছি, তারপরে এই জায়গায় আসতে পেরেছি। এই দুইটাকে একটু লক্ষ্য করুন, ওরা নিচে যারা রয়েছে তাদেরকে ইশারা দিয়ে কিছু একটা বলতেছে। আর আমরা সবাই অনেকটা ক্লান্ত হয়ে বসে পড়েছি, যে যার মতো প্রকৃতিকে উপভোগ করতেছি। এবং আপনারা দেখুন জায়গাটা কেমন সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের কষ্ট এখন সফল হয়েছে। আর যে যার মতো সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, এবং জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লেগেছে। এতক্ষণ পর মনে হলো যে এই পাহাড়ের উপর দিয়ে আমরা এত কষ্ট করে যে উঠে এই জায়গায় পৌঁছাইছি, তা অনেকটা ভালো লাগতেছে, বিকজ এটার দৃশ্য। ছবি ভিডিও ক্যাপচার করার পর আমরা এখন নেমে যাচ্ছি ঝর্ণার নিচে। আর আপনারা দেখতেই পারতেছেন এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা আগে আসছিলাম। এখন সবাই টিম মেম্বার একসাথে যাচ্ছি। আগে গিয়ে বললামই তো, আমরা ভিডিও করার জন্য ওরা আমাদের ফেলে চলে গেছিল। এখন আবার একসাথে সবাই নামতেছি, যে যার মতো হাত মুখ পরিষ্কার করতেছে এবং সবাই অনেক ক্লান্ত। এই নদীটাতে পানি আসে মূলত ইন্ডিয়া থেকে, এবং আমরা বর্ডারের খুব কাছাকাছি। আর এটার লোকেশন মৌলভীবাজার জেলার মাধবকুণ্ড ঝর্ণা। সো জায়গাটা আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও চলে আসতে পারেন, কিন্তু আমি বলবো উপরে ওঠার চেষ্টা করবেন না পূর্ব অভিজ্ঞতা ছাড়া। আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার নেমে যাচ্ছি। এই রাস্তাটা অনেকটা সমতল ছিল এবং পাহাড় বেয়ে উপরে উঠতে হচ্ছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।